দূরের এক সবুজ জঙ্গলে ছিল একটি শান্ত নদী। নদীর পাশে ফুটে থাকত সাদা কমলা শিউলি ফুল, আর সেই গাছের ডালে ছিল এক বড় মৌচাক। সেই মৌচাকে বাস করত একদল ব্যস্ত মৌমাছি, আর তাদের রানী ছিলেন এক রাগী ও অহংকারী মৌমাছি। মৌমাছি রানী খুব গর্ব করে বলতো, আমি কাউকে সাহায্য করব না, আমার কারো দরকার নেই। সে কারো সঙ্গে বন্ধুত্ব করত না, এমনকি পাখিরাও তার কাছাকাছি যেত না। এদিকে নদীর পানিতে বাস করত এক মিষ্টি মন সুন্দর পরী, জলপরী। জলপরী সবার সঙ্গে বন্ধুত্ব করত, গাছ, ফুল, পাখি, এমনকি জলের ঢেউদের সঙ্গেও কথা বলতো। একদিন নদীর পানিতে একটি ছোট পাথরে আটকে গিয়ে জলপরীর ডানা ছেড়ে গেল। সে উঠতে পারছিল না। জলপরী তখন শিউলি গাছের নিচে গিয়ে রানী মৌমাছির কাছে বলল, রানীমা, একটু সাহায্য করো না, আমার ডানা ভেঙে গেছে। তোমার মৌমাছিরা কি একটু ফুল এনে দিতে পারবে? কিন্তু রানী না খুঁচু করে বলল, তোমার মতো ছোট পরীকে আমি সাহায্য করব? সময় নেই আমার। জলপরী চুপ করে ফিরে গেল নদীতে। কষ্ট পেয়েছিল, কিন্তু কিছু বলেনি। দিন যায়, রাত যায়। একদিন ঝড় এলো। বৃষ্টি, বজ্রপাত আর দমকা হাওয়ায় শিউলি গাছ ভেঙে পড়ল। মৌচাক মাটিতে গড়িয়ে পড়ল। সব মৌমাছি ঘাবড়ে গেল। কেউ উঠতে পারছিল না, ডানা ভিজে গেছে। আর মৌমাছি রানী কাদায় আটকে গেল। চারদিকে পানি, আর কেউ সাহায্য করছে না। ঠিক তখন নদী থেকে ধীরে ধীরে উঠে এলো জলপরী। সে সব কিছু দেখেছিল। জলপরী বলল, যদি আমি সাহায্য করি, তুমি কি আর অহংকার করবে না? মৌমাছি রানী চোখে জল নিয়ে বলল, আমি ভুল করেছিলাম, প্লিজ এবার সাহায্য করো। জলপরী হেসে বলল, ভুল করলে শিখে নাও, তবেই তুমি রাজা বা রানী। চলো, আমি তোমাদের নতুন বাড়ি খুঁজে দেব। তারপর জলপরী ফুলের বনে নিয়ে গেল সবাইকে। সেখানে বড় একটা গাছের ডালে বানানো হলো নতুন মৌচাক। সব মৌমাছি আনন্দে গুঞ্জন করল। মৌমাছি রানী প্রথমবার বলল, জলপরী, তুমি আমার সবচেয়ে বড় বন্ধু। এবার থেকে আমি সবাইকে সাহায্য করব। সেই থেকে জঙ্গলে আবার আনন্দ ফিরে এলো। জলপরী আর মৌমাছি রানী প্রিয় বন্ধু হয়ে গেল। বন্ধুরা, রোজ আসছি নতুন নতুন রূপকথা, মজার মজার গল্প। তাই আর দেরি কেন? এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।